হ্যালো আমার প্রিয় বন্ধুরা, এটা হচ্ছে আমাদের একটা ব্যালকনি। আর এই ব্যালকনিতে হচ্ছে আমরা কিছু লাইটের পয়েন্ট করবো, যেটা হচ্ছে স্পট লাইটের। আর এখানে আমাদের টোটাল 4টে স্পট লাইট হবে, এবং কি করে পাইপগুলো ফেলবো আজকে তোমাদের দেখাবো। তাহলে তোমরা একটু এবার উপরে চলে আসো। তো আমার প্রিয় বন্ধুরা, এখানে আমরা করেছি টোটাল হচ্ছে পাঁচটা পাঁচটা দুটো সাতখানা পয়েন্ট করেছি। একটা দুটো ওইদিকে হচ্ছে, আর দুটো চারটে, আর এই যে হচ্ছে এই একটা দেখতে পাচ্ছ, এরকম একটা ওইদিকেও করেছি। আর মাঝখানে একটা হচ্ছে আমরা ঝাড়বাতির জন্য করেছি। তো সম্পূর্ণ তোমরা দেখলে যে আমরা কিভাবে কাজটা করলাম। এটা হচ্ছে আমাদের এই সাইডের লাইট, আর এগুলো হচ্ছে আমাদের মাঝ, এই চাতালটার মাঝখানে এটা, এই চাতালটার মাঝখানে এটা, আর এটা হচ্ছে ঝাড়বাতি। ঠিক ওই পাশেও তাই। আর আমাদের মেন ইনকামিং যেটা আসবে সেটা হচ্ছে আমাদের কিন্তু এই পাইপটা, যেটা আমাদের ডোরেমন বাজছে, দেখতে পাচ্ছ। এবং ওইদিকে হ্যাবলা ভাইও বাজছিল। তখন তোমাদের কাছে এটা কেমন লেগেছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানি। ভালো লাগলে প্লিজ একটা লাইক করো। তো তোমাদের সঙ্গে দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণের জন্য টাটা।